হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দীপা ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আমি আমার আরেকটা নতুন ব্লগ এখন থেকেই শুরু করছি। আর ব্লগ না, ভিডিওটা কি হবে সেটা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। আর এইটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। মানে কিছুদিন আগে আমরা সিঞ্জিং চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, ওটাতে দিয়ে অনেক আমার বলো, এবার তুমি একটু। ভিউয়ার্সরা আমাদের মানে রিকোয়েস্ট করেছিল যে পার্ট 2 আনতে। তো সেই পার্ট 2 নিয়েই চলে এলাম, তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা পাশে থেকো। আর আজকে এর আগের দিন করেছিলাম আমরা ঝাঁটার কাঠি দিয়ে, আজকে করব যে শুকনো লঙ্কা আর একটা কাগজ মুড়িয়ে নিয়েছি, দেখি কোনটাতে হয়। আগে এইটা দিয়ে আর 15 বার করব, 15 বার হাঁচি দেওয়ার ইচ্ছা আছে। আর রিকোয়েস্ট করেছিল 15 বারই, এবার জানি না কতবার হবে। চলো শুরু করি। আর জুম সামনে একদম, হ্যাঁ জুম করে মানে একদম সামনে আমি আর তুমি। এবার আমার যাচ্ছি আসছি না, চোখ দিয়ে জল চলে এসছে। আমার তো শুধু কাশি আসছে। এবার এটা দিয়ে করি। লঙ্কা দিয়েই হচ্ছিল ভালো, এটা দিয়েই করি। আটবার। আটবার। আমার আসছেই না। 9বার। 10। 11। তুমি তো গেমে নেবে, আমার হচ্ছেই না। 12। নড়ে নড়ে হাসার কি হচ্ছে? আমাকে জুম করে দেখাতে বলেছে, তাই দেখাচ্ছি, দেখো। তো নড়ে নড়ে হাসার কি আছে? 12বার হয়েছে না? 14।
বাবা রে আরে বাপরে বাপ, 15 বার হয়ে গেছে বন্ধুরা। এই দেখো, তোমরা জুম করে দেখাতে বলেছে তাই দেখাচ্ছি। আমাকে রিকোয়েস্ট করা হয়েছে জুম করে দেখাতে, তাই এই যে নাকের অবস্থা দেখো। তো বন্ধুরা, কেমন লাগলো চ্যালেঞ্জটা আর ভিডিওটা প্লিজ কমেন্ট করে বলো। আর কোনো নতুন নতুন চ্যালেঞ্জের ভিডিও দেখতে হলে কমেন্ট করে বলো, আমরা চেষ্টা করব করার। তো আমার হলোই না, আগেরটাও তো হয়নি, এটা তো আগেরটা তো মেরেছি না, নরমাল না, ও পারলই না। আমার 15 বার হয়ে গেছে। তো আমাকে যে ফ্রেন্ডরা আমার মানে রিকোয়েস্ট করেছিল তাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করলাম। জানি না ততটা ভালো করতে পেরেছি কিনা, তবে চেষ্টা করেছি। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো, অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে, কিন্তু প্লিজ একটা লাইক তো করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করনি এখনো প্লিজ করে দিও। আর ঠিক আছে, ঘামে কি হয়েছে, পাখা অফ করে ভিডিও করতে হয়। পাখাটা বন্ধ আছে তো? আমাদের মোবাইলটা একটু প্রবলেম আছে, মানে খারাপ আর কি, সাউন্ডে খুব মানে প্রবলেম আছে, এর জন্যই পাখা অফ করে ভিডিও করতে হয়। তো বেশি বকবক না করে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, বাই।